আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব হচ্ছে কিভাবে অনলাইনে ব্রাউজার বেসড গেম হ্যাক করা যায় চিট ইঞ্জিন দিয়ে। ফার্স্টে গেমটা ওপেন করব। নাও Why you know? দেন গেম ওপেন হওয়ার পরে গেমের প্রসেস আইডিটা কপি করব। প্রসেস আইডি কপি করতে হলে আমাদেরকে কিবোর্ডের শিফট অ্যান্ড এসকেপ কি একসাথে প্রেস করতে হবে। আসলো, এরপরে আমাদের গেমের প্রসেস আইডিটা কপি করব 13148। তারপর এসে আমরা এটাকে হেক্সাডেসিমেলে কনভার্ট করব। ওকে, 13148 13148। এরপর আমাদের কাছে হেক্সার নাম্বারটা চলে আসবে, এটা কপি করব। তারপর আমাদের চিট ইঞ্জিনটা ওপেন করব। চিট ইঞ্জিন ওপেন করার পরে আমাদের এটা অ্যাটাচ করতে হবে আমাদের গেমের প্রসেসের সাথে। আমাদের চিট ইঞ্জিনটা অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ, এখানে কম্পিউটার আইকনে ক্লিক করে প্রসেস লিস্ট থেকে আমরা হচ্ছে আমাদের প্রসেসটা সার্চ করে নেব। পেয়ে গেছি, এটা ওপেন করে নেব। আচ্ছা, তারপর আমরা একটু গেমটা খেলে নেই। আচ্ছা, I can't believe it. আমাদের ফার্স্ট ইনিশিয়াল ভ্যালুটা হচ্ছে 9। সো এখানে 9 দিয়ে আমরা সার্চ করব ফার্স্ট স্ক্যান। এক্সাক্ট ভ্যালু 4 বাইটস ফার্স্ট স্ক্যান। ওকে, অনেকগুলো প্রায় 1 লাখটা রেজাল্ট এসেছে। এখান থেকে আমাদের ফিল্টার আউট করে যেটা আমাদের আসল ভ্যালুটা কয়েনের সেটা বের করতে হবে। জন্য গেমটা আবার কন্টিনিউ করব। অ্যাজ ইউ ক্যান সি এখানে আমাদের ভ্যালু, কয়েনের ভ্যালুটা বাড়ছে, 14 হয়েছে। এখন যেহেতু বাড়ছে এখানে আমরা দিব ইনক্রিজড ভ্যালু। দেন নেক্সট স্ক্যান, রেজাল্ট আরেকটু কমেছে, আবার আবার সেম প্রসেস, অ্যাগেইন বাড়ছে। সো অ্যাগেইন নেক্সট স্ক্যান 161। আচ্ছা, এবার আমরা গেমটা একটু কন্টিনিউ করে একটু সামনে গিয়ে আবার আপনার পজ করে এখানে আমরা দিব হচ্ছে আনচেঞ্জড ভ্যালু। যেহেতু আমরা এখন একটু গেমটা খেলছি বাট কোনো কয়েন নাই, মানে ভ্যালুটা সেম আছে, এই জন্য আনচেঞ্জ ভ্যালু দিয়ে আবার নেক্সট স্ক্যান। এখানে আমরা 5টা রেজাল্টে চলে এসেছি। এখন আরেকটু ফিল্টার আউট করা যায় নাকি আমরা ট্রাই করব। আচ্ছা, 24টা হয়েছে, যেহেতু আবার ইনক্রিজ দেব। এখানে আমরা দুইটা দেখতে পাচ্ছি, যে ফার্স্ট ভ্যালু ছিল 9, এখন হয়েছে 24, আমাদের এখন আছে 24। প্রথমটা ট্রাই করব আমরা। প্রথমটা ট্রাই করে এখানে 24টাকে আমরা করে দিব 99999। ওকে প্রেস করে আমরা একটু খেলবো আর একটু কয়েন নেওয়ার ট্রাই করব, দেখবো আমাদের ভ্যালুটা চেঞ্জ হচ্ছে নাকি। দেখতে পাচ্ছেন আমাদের ভ্যালুটা চেঞ্জ হয়েছে, বাট ভ্যালুটা বাড়তেছে, মানে এক জায়গায় স্টাক হচ্ছে না। এখন আমরা এইটাকে, মানে এই ভ্যালুটাকে আমরা এক জায়গায় স্টাক করতে পারি চাইলে। এটা করতে হলে আমাদেরকে এখানের অ্যাক্টিভ বাটনটা প্রেস করে দিতে হবে। আচ্ছা, এখন যদি আমরা দেখি, এখন আমরা কয়েন যদি নেইও আমাদের কয়েন সেম থাকবে, ভ্যালু বাড়বেও না কমবেও না। এই হচ্ছে আপনার প্রসেস, কিভাবে অনলাইন ব্রাউজার বেসড গেম হ্যাক করা যায়। থ্যাংক ইউ।